আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটা হাইয়েস জিএল গ্রেডের হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি নিয়ে এসেছি। গাড়ির মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 সালে, সিএনজি করা রয়েছে, প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ম্যাক্সিমাম সুপার জিএলের ফিটিংস রয়েছে ফুট স্টেপটি। এই ফুট স্টেপ কিন্তু সুপার জিএলে থাকে, জিএল গ্রেডের গাড়িতে থাকে না, হাফ প্যাড হাফ সিলিংয়ে থাকে না। এই গাড়িতে আপনারা ফুট স্টেপ সহ পেয়ে যাচ্ছেন ফিটিং লেদার নতুন সিট কভার, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ। আমি আগে ভিতরের ভিউটি দেখাচ্ছি, কারণ ভিতরের ভিউটি যখন আপনারা দেখবেন তখন কিন্তু জিএল গ্রেডের গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট থাকলে এই কর্নারগুলো দেখলে আপনারা স্বচ্ছ ধারণা পাবেন। 100% অ্যাক্সিডেন্ট ফ্রি যদি একটি গাড়ি চান তাহলে আমি বলবো কার প্যালেস বিডিতে চলে আসবেন। ভিউয়ার্স, প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। হাফ প্যাড হাফ সিলিং ডুয়েল এসি হোয়াইট কালারের গাড়ি, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। প্রত্যেকটি টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশনগুলো। আর ভিউয়ার্স, মডেল 2010, রেজিস্ট্রেশন 2016 সালে, 19 সিরিয়ালের গাড়ি। 2016 সালে বিধায় আমরা 19 সিরিয়াল পেয়ে যাচ্ছি। নাম্বার প্লেটগুলো যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। প্রত্যেকটি গ্লাস, পিছনের গ্লাসটিও আমরা অরিজিনাল গ্লাস পেয়ে যাব। আর ভিউয়ার্স, আমি একটু সিএনজি সিলিন্ডারটি ভিতরের ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 130 লিটারের অনেক বড় একটি সিএনজি সিলিন্ডার রয়েছে, এবং আমি একটু ভিতরের অপশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট থাকলে এখানে একটি হ্যামারে দিয়ে যদি কোনো হিট করা হয় তাহলে সেই হ্যামারের যে আঘাতটি সেটি কিন্তু সম্পূর্ণরূপে আপনাদের নজরে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গেটআপের গাড়ি, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, একেবারে ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে 2010 মডেলের এই হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়িটি। পিছনের লাইটগুলো আমরা নতুন লাইট পেয়ে যাব, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। সাইডের ডান পাশের প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ। সাইডের যে গ্লাসগুলো টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস, কারণ এই টিন্টেড ব্ল্যাক কালার গ্লাস না থাকলে গাড়িগুলো দেখতেও খুব একটা ভালো লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন ডান সাইড থেকে ভিতরের ভিউ একদম ফ্রেশ, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, আমি এই গাড়িটির বনাটের ভিউ, ইঞ্জিনের ভিউ, প্রত্যেকটা পার্ট আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এবং আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন, ফেসবুক পেজটিকে লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভিউয়ার্স, গাড়িটি একেবারে ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। আমি একটু বনাটের নিচের অংশটি আপনাদেরকে দেখাবো, যাতে আপনি ঘরে বসেই বুঝতে পারেন যে এই গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের সেই ভাঁজগুলো একেবারে অরিজিনাল জাপান গেটআপে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বনাটের নিচের অংশ, কালারটি কিন্তু অরিজিনাল জাপানিজ কালার। এই কালারটি ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনের গ্রিলটি নতুন গ্রিল ইনস্টল করা হয়েছে, যাতে দেখতে পুরো নিউ শেপ মনে হয়। একেবারে ফুললি 17-18 মডেলের যে গাড়িতে যে গ্রিলটি থাকে সেই গ্রিলটি এই গাড়িতে পেয়ে যাব, এবং দেখতেও অনেক স্মার্ট এবং অনেকটা লুকিংটাই চেঞ্জ হয়ে যায়, নিউ শেপের গাড়ি মনে হয়। ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, 100% অ্যাক্সিডেন্ট ফ্রি। হেডলাইটগুলো HID হেডলাইট এবং রয়েছে ফগ লাইটের অপশন। সামনে পিছিয়ে দুটি হ্যাভি স্টিল বাম্পার রয়েছে, স্কোয়ার বাম্পার, দেখতে অনেক স্টাইলিশ। প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, আমি একটু ইঞ্জিনের ভিউ দেখাবো এবং পাশাপাশি আমরা ভিতরের ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটি পার্ট আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে একটু আপনাদেরকে ইঞ্জিনের ভিউটি দেখাবো। এত ফ্রেশ কন্ডিশন আমি পার্ট টু পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটি একেবারে স্বচ্ছ ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন বনাটের সেই ইঞ্জিনের সেই কভারটি একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে। অরিজিনাল ইঞ্জিনের হিট প্রুফ কভারটিও পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি একটু ড্যাশবোর্ডের ভিউটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের ভিউ একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ কিংবা রাফ ইউজ করছে বলে মনে হয় না, কারণ রাফ ইউজ করলে এই ড্যাশবোর্ডগুলো কিন্তু এত ফ্রেশ থাকে না। একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে ডিভিডি ব্যাক ক্যামেরা নেভিগেশন সিস্টেম। দরজার প্যাডগুলো যথেষ্ট ভালো রয়েছে, এবং সামনের টায়ারগুলোও কিন্তু অনেক ভালো রয়েছে। বেশ কিছুদিন আপনারা এই টায়ারটি দিয়েই ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, 2010 মডেল
16 সালে রেজিস্ট্রেশন করা 19 সিরিয়ালের হাইয়েস হাফ প্যাড হাফ সিলিং জিএল গ্রেডের গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন কার প্যালেস বিডি থেকে। আর ভিউয়ার্স এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 20,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 20,50,000, তবে এই প্রাইস নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আমরা রিকোয়েস্ট করবো আপনারা সরাসরি গাড়িগুলো এসে ফিজিক্যালি গাড়ি দেখে তারপরে প্রাইস নিয়ে কথা বলবেন। আর ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।